মনে এটা দিলে কি এটাই না লেখাটা দিলে কোনায় দিলে কোনায় এটা সাবজেক্ট দিলে হ্যাঁ লেখা দিলে লেখতে হ্যাঁ আর স্টোরে গড়া স্টোরে সেম তো আগা দাও কোনটা এটা পুরোটা এটা খালি করে দিকে এটা নাকি এটা কি জিনিসটা কি এটা অনেক সুন্দর কি এটা দেখা যায় এটা মাছানকাই কি এটা কি জানি জায়গা এই কোটা কি এটা পাতা হন্ডে কি হন্ডে কি মাছান গাবি তিন গাজা কোটা কি বা আলাদা জাপানি না আর করে বলছি দে আরে ফিলিপিনের ভাষা ছবি না না ও মুতে আরে আরে এটা মস্করা করছ আরে মস্করা আরে তো মস্করা এটা বানাইছে তা বল কর না আরে এটা বানাইছে পানি দিয়ে আরে এটা না দাদা জানি কোন জায়গা খারাপ এটি না এটি বানা এটা আপনার ইয়া না রিয়েল না কিন্তু রিয়েল নিয়ে যে দেখো আর দেখছি এটি বানানো এ দেখ বলি এটা বানানো এটা বানাইছে এটা বানাইছে এরকম তো করে একটু এই যে একটা ছবি এর নাম ও মা গো তুইরা এই মোবাইল তুই এটা বানানো এটা মানে ছোটবেলা দেখছিলাম কাপড় দেখছো কাপড় কাপড় ভিতরে বলা যায় আই হিন্দি ছবি শোনা লাগে গতকালে আম্মু আমার তো ঘুমার সময় উঠে গেল ওরাই তো আমি ওই জিনাটা জিনা ওটা বললা জিনা মজা করে তুর্কি টার্কিশ তুরস্কের ছবি জিনা ছবি কিন্তু মানে জিনি আসল করে আব্দুল্লাহ এর সাথে একটা দেশে দেখছি এটা দেখছি ভাবি হ্যাঁ গতকালকে একটা ইয়া দিছিলাম মাটি দিয়াটা কার কাছে নিয়ে দিছিলাম রে আরে নাই কি জানাম তো জান না কেন হোক আমি তো দেব কি মাটি কি মাটি একটা ইয়া দিছিলাম না হাড়ি বাবা নিচে যা তুমি আনছো আরে এদিকে আইও মিয়া এটা তো হয় নাই আর এই পাঁচটা পুরোটা উদাহরণ নাই এই যে দেখতেছ না এই দিও मैं तुमसे उसे वापस लेने आया মাথা নষ্ট হয়ে যাবে এই যে ঝিম কিন্তু যে এরকম ঝিম তো একটা মানুষের মতোই তবে ওদের শিং আছে মানে জিনটা মানুষের যে বলে ঝিম কিন্তু মানুষের মতোই তবে মানুষের একটু ব্যতিক্রম ওদের শিং থাকে ইয়া থাকে
के नाम पर दफनाया गया था, अब ये मेरा है, ये जिस्म मेरा है। यहाँ से मुझे निकल आया, तुम मुझे छोड़ते हुए चला जाऊंगा। बात सिर्फ लड़की की नहीं, जहांगीर, तुम्हें क्या लगा तुम मुझे फंसा लोगे? तुम्हारे सारे बच्चों को मार दूंगा, वो भी नफ्स पर नफ्स, और तुम्हारे नाम को मिटा दूंगा। তোমার সকল বাচ্চাকে আমি মেরে ফেলবো এবং তাদের সকলকে আমি ধোকা দেবো।